হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে মোটরসাইকেলে হর্নের ব্যাপারে দুটো কথা বলছি। হর্ন দু রকম হয়, একটা হলো এসিডিসি আর একটা ডিসি। এই যে ভিডিওতে যে হর্নটা দেখাচ্ছি এটা হলো এসিডিসি। গাড়িতে ব্যাটারি থাকলেও চলবে, বাজবে, আর না থাকলেও বাজবে। আর একটা হর্ন দেখাচ্ছি, এটা হলো ডিসি হর্ন, যেটা যে গাড়িতে ব্যাটারি থাকে না সে গাড়ির জন্য ডিসি হর্ন। ভালো করে দেখুন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারোর যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন।